আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ফিরে আসলাম আরেকটা নতুন রেসিপি নিয়ে। আজকে আমি খুবই সহজে এবং অল্প উপকরণে বাসাতেই বানিয়েছি এই চকলেট ডোনাট। তাহলে চলুন দেখে নিই কিভাবে ডোনাটটা বানালাম। আমি প্রথমেই এই ডোনাটগুলো বানানোর জন্য নিয়েছি 2 কাপ মতো ময়দা। এছাড়া আরও নিয়েছি প্রায় 1 চা চামচ মতো ড্রাই ইস্ট, প্রায় হাফ চা চামচ মতো বেকিং পাউডার নিয়েছি এবং সামান্য পরিমাণ লবণও নিয়েছি এর মধ্যে। এখন আরেকটা বলে আমি প্রায় 1 কাপ মতো গরুর দুধ নিয়ে নেব এবং তাতে প্রায় হাফ কাপ মতো চিনি নিয়ে নেব এবং একটা ডিম ভেঙে তার মধ্যে দিয়ে দেব। প্রায় 2 টেবিল চামচ মতো সয়াবিন তেল নেব। ভ্যানিলা এসেন্স নিয়েছি প্রায় 1 চা চামচ মতো। এখন সবগুলো লিকুইড উপকরণগুলো একসাথে মিশিয়ে নেব। তারপরে শুকনো উপকরণগুলো আস্তে আস্তে এর মধ্যে অ্যাড করব। একসাথেই সবগুলো দিয়ে দেওয়া যাবে না, অল্প অল্প করে অ্যাড করতে হবে। তারপরে সবগুলো উপকরণ একসাথে খুব ভালো করে মেখে নিতে হবে। হাতের সাহায্যে আমি সবগুলো উপকরণ একসাথে মাখাবো। এর মধ্যে এখন 1 চা চামচ মতো বাটার দিয়ে নিব। বাটারটা ভালো মতো মাখায় নিব। এবার হাতে সামান্য পরিমাণ বাটার নিয়ে এই ময়দার ডোটা এখন খুব ভালো মতো আমি এখানে মাখিয়ে নেব। এই ডোটা যেহেতু আমাকে খুব ভালো মতো মাখানো লাগবে, সেজন্য এখানে আমি এই বড় থালাটার উপর নিয়ে এটা আমি মাখাবো। আপনারা চাইলে অন্য যে কোনো কিছুতেও মাখাতে পারেন, তবে এটা বড় জায়গাতেই মাখানোটা ভালো হবে। আর ডোনাটের ডোটা কিন্তু অনেক স্টিকি আর নরম হয়, এটাকে শক্ত করা যাবে না, শক্ত করলে কিন্তু ডোনাটটাও শক্ত হয়ে যাবে। এইভাবেই আস্তে আস্তে হাতে তেল কিংবা বাটার মাখিয়ে এটাকে আপনাকে খুব ভালো মতো মেখে নিতে হবে। আমি এই বোলটাতে ভালো মতো বাটার মাখিয়ে প্রায় 10 মিনিটের জন্য এই ময়দাগুলো এখানে আমি ঢাকা দিয়ে রেস্টে রেখে দেব। ফিরে আসলাম 10 মিনিট পর। এখন একটা ব্যালন পিঁড়াতে সামান্য পরিমাণ তেল দিয়ে এখন পিঁড়াটা তেলতেলে করে নেব। হাতের সাহায্যে এইভাবেই ময়দাগুলো একই সমান করে গোল করে নেব। আর এই বড় থালাটাতে আমি কিছু পরিমাণ শুকনো আটা ছড়িয়ে রেখেছি, তার উপর এইভাবে গোল করে ময়দার ডোগুলা রেখে দেব। কিছুটা ফাঁকা ফাঁকা করেই ডোগুলা রেখে দিব। এখন ময়দার ডোগুলাকে আমি একটু ফাঁকা ফাঁকা করে নেব এবং হাতের সাহায্যে চেপে চেপে একটু ছড়াই দিব। তারপরে এটাকে এই পলিথিনের ব্যাগের মধ্যে ভরে প্রায় আধা ঘন্টার জন্য রেখে দেব। ফিরে আসলাম আধা ঘন্টা পরে। দেখুন ময়দাগুলা কেমন ফুলে অনেক ছড়াই গেছে আর অনেক মোটা মোটা হয়ে গেছে। এখন এটার সাহায্যে আমি ডোনাটের ভেতরের মধ্যেকার অংশটা কেটে নেব। এভাবেই ডোনাটটা তৈরি হয়ে গেল। আরেকটা উপায়ও আমি আপনাদেরকে
ডোনাট বানানো দেখাবো। এই প্লাস্টিক পেপারের উপর রেখেও কিন্তু আপনারা ডোনাট তৈরি করতে পারবেন। এতে খুব সহজেই আপনারা প্লাস্টিক পেপারের উপর থেকে ডোনাটটা তুলে তেলে দিতে পারবেন, এটা হাতে লেগে যাবে না। একই উপায়ে আরেকটা করে দেখাচ্ছি। এইভাবেই ডোনাটটা তৈরি করে নিতে পারবেন। এখন চুলাটা অন করে তার উপর একটা প্যান বসিয়েছি এবং তাতে বেশ অনেকটা পরিমাণ আমি সয়াবিন তেল দিলাম। তেলটা হালকা গরম করে তার উপর এই ডোনাটটা দিয়ে দিতে হবে। মনে রাখতে হবে তেলটা কিন্তু খুব বেশি গরম করা যাবে না, তাহলে কি ভেতরে আপনার ডোনাটটা কাঁচা হয়ে থাকবে কিন্তু উপরে কালার চলে আসবে, এতে খাওয়ার সময় বাজে লাগবে। সেই জন্য তেলটা হালকা গরম করে তার উপর ডোনাট দিয়ে হালকা আঁচে ডোনাটটা ফ্রাই করতে হবে। এক পাশ ফ্রাই হয়ে গেলে খুবই সাবধানে আলতো হাতে ডোনাটগুলো উল্টায় দিতে হবে। দেখুন কি সুন্দর কালার আসছে। একই রকম কালার দুই পাশে চলে আসলে এবং খুব ভালো মতো ফ্রাই হয়ে গেলে এইভাবে ডোনাটগুলো তুলে নিতে হবে। এই যে এই প্লেটে আমি আগে থেকে একটা টিস্যু দিয়ে রাখছি যাতে তেলটা টেনে নেয়। একইভাবে সবগুলো ডোনাট আমি ফ্রাই করে নেব। এখন এই হাঁড়িটাতে আমি এই চকলেটগুলো দিয়ে তার মধ্যে সামান্য পরিমাণ দুধ দিয়ে চকলেটগুলো মেল্ট করে নেব। এই মেল্টিং চকলেটের মধ্যে কিছুটা তেল অ্যাড করব। এখন চকলেটটা রেডি হয়ে গেছে। এখন এই মেল্ট চকলেটের মধ্যে আমি ডোনাটগুলো একে একে এভাবে দিয়ে ডোনাটে চকলেট মাখাই নিব। খুব তাড়াতাড়ি এই কাজটা সারতে হবে, তা না হলে কিন্তু চকলেটটা শক্ত হয়ে যাবে। আমি একইভাবে সবগুলো ডোনাটেই চকলেট মাখাই নিয়েছি। আমার অনেক মজার এই চকলেট ডোনাট একেবারে রেডি। এটা দেখতে যেমন অনেক সুন্দর হয়েছে, খেতেও খুবই মজার। বাচ্চাদের স্কুলের টিফিন কিংবা বার্থডে পার্টির জন্য এই চকলেট ডোনাটটাই কিন্তু হইতে পারে পারফেক্ট একটা রেসিপি। আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তবে লাইক কমেন্ট করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।